আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া, দ্য ওয়ে অফ এন্টারটেনমেন্ট। দর্শক, ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু ওয়াল ক্লক কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আর এগুলো টোটালি ইম্পোর্টেড কালেকশন। কোন কান্ট্রি থেকে কালেক্ট করা হয়েছে, কত দামে পেয়ে যাবেন, বিস্তারিত জানতে হলে কিন্তু পুরোটা ভিডিও একটু ধৈর্য সহকারে দেখতে হবে। শুরুতেই বলে দিই, আজকে আমরা চলে এসেছি রিয়া এন্টারপ্রাইজে, আর আপনাদেরকে দেখাবো চমৎকার কিছু ইম্পোর্টেড ওয়াল ক্লক কালেকশন। একটা ভাইয়ের সাথে পরিচিত হবো যে আমাদেরকে পুরোটা ভিডিও জুড়ে বিভিন্ন ইনফরমেশন দিয়ে সাহায্য করবেন। আমাদের সাথে আছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনার নামটা বলে দেন। রনি ভাইয়া। আচ্ছা রনি ভাই, আমরা শুনেছি আপনাদের কালেকশনগুলো নাকি টোটাল ইম্পোর্টেড কালেকশন। কোন কোন কান্ট্রি থেকে কালেক্ট করেন? A to Z চায়না। চায়না কালেকশন। আচ্ছা, আপনাদের যেহেতু আজকে ঘড়িগুলো দেখাবো, তো ঘড়ির দাম সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে আপনাদের শপে? থেকে আপনার 10,000 15,000। 500 থেকে 10,000। আচ্ছা, আমরা একটা করে দেখি আর আপনি আমাদের দাম বলে দেন। আচ্ছা, ফার্স্টে আমরা একটু যে ঘড়িটার দিকে চোখ গেল, যেটা হচ্ছে স্ট্যান্ড টাইপের, এটা ওয়ালে হ্যাং অন করা যাবে, রাইট? আচ্ছা, এটা লুকটা কিন্তু অনেক রাজকীয়। এটা আপনার ডাইনিং ডোরিং এর মাঝখানে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি দুই পাশে ডিজাইন আছে? একটু দেখান আমাদেরকে ঘুরিয়ে। ওয়াও, দুই পাশেই ক্লক হবে। সো আপনি এই পাশে থাকেন বা ওই পাশে আপনি দেখতে পারবেন। আর এটা কি বডি কালার চেঞ্জ হবে নাকি যেটা আছে সেটাই? প্রাইসটা কত এটার? এটা 2,000 টাকা। 2,000। আচ্ছা ওকে। এখানে বোধহয় একটা দেখতে পাচ্ছি আমরা হরিণের মাথার মধ্যে হ্যাং অন। এটা কি একসাথে নাকি সিঙ্গেল সিঙ্গেল কিনতে হবে? একসাথে। আচ্ছা, সো এখানে কিন্তু দুইটা শোপিস একসাথে হচ্ছে। একটা হরিণের মাথার সাথে কিন্তু এটা হ্যাং অন হয়ে থাকবে, যেটা লুকটা আরো গর্জিয়াস করবে। এটার প্রাইসটা কত ভাইয়া? এটা আপনার 3,200। আচ্ছা, এখানে আরেকটা ঘড়ি আমি দেখতে পাচ্ছি, এটার স্টাইলটা কিন্তু খুবই নাইস। এটার প্রাইসটা কত? সিলভারটা? জি ভাই, সিলভার ব্ল্যাক মনিটর। এটা 900 টাকা। মেটালের বডি। আচ্ছা, এরপরেরটাও কি মেটালেরই বডি? এটাও মেটাল। আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হচ্ছে গোল্ডেন আর আরেকটা হচ্ছে লাইট গোল্ডেন। ওকে, অনেকটা পিতল টাইপের কালারটা। তো ভাইয়া, এগুলোর প্রাইসগুলো কত করে পড়ছে? 1600। আচ্ছা ওকে, 1600 টাকা। আপনারা যেটা ইচ্ছা নিতে পারেন। আর এগুলো কিন্তু অবশ্যই ফিক্সড হচ্ছে। আচ্ছা, এরপরে টিয়া কালার মনিটর একটা ঘড়ি। হ্যাঁ, ঘড়িটা কিন্তু অনেক নাইস। অজন্তা। সরি, অজন্তা ইন্ডিয়ান। আচ্ছা ওকে, অজন্তার ইন্ডিয়ান একটা আর কি ঘড়ি। এটার প্রাইসটা কত? এটা 700। আর এটা কি মনিটরের কালার চেঞ্জ হবে না যেটা আছে ওটাই? 700 টাকা। ওকে, এরপরে হোয়াইট মনিটর, হোয়াইট, ফুললি হোয়াইট। হ্যাঁ, এটার প্রাইসটা কত? 500। 500 টাকা, যেটা একদম স্টার্টিং প্রাইস আমরা শুনেছিলাম। ওকে, এরপর স্কোয়ারের মধ্যে বড় একটা ঘড়ি দেখতে পাচ্ছি আমি, ব্রাউন কালারে। এটা কি কাচের? ভেতরটা কি কাচের হবে? এটা হ্যাঁ কাঠের, ভিতরটা কাঠের, বাইরেরটাও কাঠের। ফ্রেমটাও কাচের এবং ভেতরটাও কাচের। প্রাইসটা কত পড়বে? এটা আপনি 4,500। 4,500। ওকে, এরপরে একটা রাজকীয় নকশা করা, একটা খুব সুন্দর কারুকাজ করা স্টোনের ঘড়িটা। এটা কিসের তৈরি? এটা ফাইবারের। আচ্ছা, এটা কি হচ্ছে অ্যালার্ম দিবে? এটা কি হচ্ছে? না, অ্যালার্ম দিবে না, জাস্ট অ্যালার্ম দেবে না। এটা আপনার একটা পেন্ডুলাম আছে, পেন্ডুলামটা জাস্ট নড়তে থাকবে। ওকে, এটা বোধহয় ভাইয়া দেখিয়ে দিচ্ছেন আমাদেরকে সাইড থেকে। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? এটা 2,500 টাকা। আচ্ছা, এটার প্রাইসটা কিন্তু পড়বে 2,500 টাকা নিজের ঘরকে ডেকোরেশন করতে। এই যে আপনার পেন্ডুলামটা যেটা আছে, এখানে দিকে এইভাবে লুটতে থাকবে। এটা হচ্ছে নড়তে থাকবে আর কি করতে গিয়ে। বুঝতে পেরেছি। এটা 2,500 টাকা। নিজের ঘরকে ডেকোরেশন করার জন্য নিতে পারেন অথবা কাউকে গিফট করতে পারেন। ওই যে কর্নারের বড় ঘড়িটা, ওটার প্রাইসটা কত? একেবারে উপরে ওইটা ভাই, ওই যে কর্নারের বড়টা, এই কর্নারে পেন্ডুলামটা। পেন্ডুলামটা। হ্যাঁ, পেন্ডুলামটা এটা রাখা যাবে আপনার 4,500। 4,500। এটা তো কাচের মনে হচ্ছে। হ্যাঁ, এটা কাঠের। আচ্ছা, এখানে যে সিম্পল একটু কাজ করা, এটা খুব একটা হ্যাঁ হ্যাঁ নকশা না। এটা কত? এটাও কাঠের। এটা রাখা যাবে আপনার জন্য 2,500 টাকা। এটা হলো রজুত কাঠ। 2,500। হ্যাঁ, রজুত কাঠ। রজুত কাঠ। গুনে টুনে ধরবে না? কোনো গুণে ধরবে না। আচ্ছা, এর পরে বোধহয় মেটালের একটা দেখতে পাচ্ছি, অনেকটা জাহাজের যে আপনার অ্যাঙ্কার বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্কার মতো। রাইট, এটার প্রাইসটা কত? হ্যাঁ, কোনটা? এই যে মেটালের। এটা হ্যাঁ হ্যাঁ, এটা 4,500 টাকা। এটা মেটাল প্লাস মার্বেল পাথর। আচ্ছা, এটা মেটাল প্লাস হচ্ছে মার্বেল পাথর ইউজ করা হয়েছে। লুকটা অনেক গর্জিয়াস। ভাইয়া, ঠিক তার পাশে মেটালেরটা, এটা কিন্তু আবার অনেক অন্যরকম। এটা কিসের? আপনার মেটালেরই মার্বেল পাথর মিক্স করা আছে। আপনার ভিতরের মেশিনগুলো চলবে। মেশিনগুলো চলবে, রাইট? এটা দেখতে অনেকটা জাহাজের যে আপনার মেশিনগুলোর মতো মনে হয় যে ঘুরতে থাকবে। ওয়াও। আচ্ছা, ঠিক তার পাশেরটা মেটালের, এটা কত? এটা 800 টাকা। 800 টাকা। আচ্ছা, এখানে বিশাল বড় এবং খুব মোটা একটা বডির, এটা কত? এটা 2,500 টাকা। 2,500 টাকা। দর্শক, আচ্ছা, ঠিক তার উপরে ব্ল্যাকের মধ্যে চারদিকে স্টোনের ওয়ার্ক ব্ল্যাকের, এটা কত পড়বে? 1,000 টাকা। এটা প্লেন 1,000। এই যে এটা, এটা এই যে বলের পাশে যেটা, এটা 1,000। আচ্ছা 1,000 টাকা। এখানে উপরে কিন্তু অনেক সুন্দর সুন্দর আরো ঘড়ি আছে, বাট এখানে অনেক কিছু ডেকোরেশন করা, দ্যাটস ওয়াই বুঝতে একটু প্রবলেম হবে। আচ্ছা, আপনাদের বোধহয় আরো বড় ঘড়ি আছে বোধহয় এখানে ফ্রেমে। আচ্ছা,
ওই কয়েকটা আমরা দেখে নিই। এই যে এখান দেওয়া আছে, ওই যে বড়টা দেখেন। আচ্ছা এই তো, এটা কিন্তু অনেকটা মিররের ফ্রেমের মতো, বিশাল বড়। এটা কিসের, ফাইবারের? এটা ফাইবার। আচ্ছা এটার প্রাইসটা কত পড়বে? এটার প্রাইসটা কত? এটা প্রাইসটা লাগাবে আপনার 1800। 1800। আর এটা কি বডির কালার চেঞ্জ হবে? না, এটা যেটা যেভাবে আছে আছে ওটাই? সেভাবেই থাকবে। এটা হলো মেটাল। ম্যাটার। আর এই একটা আছে, যেমন এটা আপনার গিয়া দেখতে তামার হবে। ওয়াও, এটা দেখতে তো আমার মতো হলো বডি বোধের ফাইবারের। ফাইবারের মতো। আচ্ছা প্রাইসটা কত ঠিক আছে, পড়ছে? এটা রাখা যাবে আপনার 2000 টাকা। 2000 টাকা। আমরা কি আর 2-1টা কালেকশন দেখবো নাকি স্কিপ করবো? কালেকশন আছে। আচ্ছা আর 2-1টা কালেকশন দেখে ভিডিওটা শেষ করি। দর্শক এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু ওয়ার্ক কালেকশন আছে, ওয়াল এটা আছে ক্লক 1000 টাকা। অনেক নাইস। এটা হচ্ছে 1000 টাকা পড়বে। ওয়াও, নকশাটা কিন্তু খুবই সুন্দর, রাজুকি একটা নকশা। 1000 টাকা 1000 পড়বে, একদমই ফিক্সড। আচ্ছা এই একটা আছে 1200 টাকা। আচ্ছা ওয়াও, এই ঘড়িটা কিন্তু হচ্ছে 1200 টাকা প্রাইস পড়বে এবং এটা লুকটা কিন্তু অনেক গর্জিয়াস, অসাধারণ। ওকে, সো আমরা লাস্ট ওয়ান ওই একটা দিয়ে শেষ করি। ওকে, আরও অনেক ঘড়ি কিন্তু আছে ভাইয়াদের শপে, আসতে হবে শপে। ওকে, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন, এটাও ফাইবারের তৈরি এবং বিশাল বড় একটা আর কি ঘড়ি। প্রাইসটা কত? 1200। ওকে ভাইয়া, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তো দর্শক আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে আছি, আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। ওখানে কিন্তু দেখি প্লিজ। আচ্ছা দর্শক, আমরা কিন্তু এতক্ষণ ধরে আপনাদেরকে কালেকশনগুলো দেখিয়েছি রিয়া এন্টারপ্রাইজ থেকে। অ্যাড্রেসটা হবে দোকান নং 285, 86 এবং 305, 306। কন্ট্যাক্ট নাম্বারটা হবে 01749198015। এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন রিয়া এন্টারপ্রাইজে। আর এখানে শুধু ওয়াল ক্লক না, আপনাদের অনেক ধরনের শোপিস, তারপর ঝর্ণা, ফটো ফ্রেম, সব ধরনের কালেকশন পাবেন, ঝাড়বাতি। তো অবশ্যই আপনারা ইম্পোর্টেড কালেকশনগুলো পেতে হলে রিয়া এন্টারপ্রাইজে আসবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।